কিরা বনে যদি গান গাবো না, তবে যেন পৃথিবীতে বোর হবে না। সব চুরমিনে যদি করে হরতন, আমাদের দুঃখ রবে চিরকাল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভাগিনা তাসলিম আহসান গালিব, আমার ছোট বোনের সন্তান আর কি, তোমাকে গান গাওয়া দেখে আমাকে বলতেছে, মামা আমি গান গাইতে পারি, আমি একটা গান গাইব। তো আমিও কাম অবাক হয়ে গেলাম, আমি একটা শর্ট করে আসলাম আর কি। তো বললাম, ঠিক আছে মামা, তুমি কী গান গাইতে পারো? তো যাই হোক, আমার ভাগিনের কাছ থেকে গানটা শুনবো। মামা আপনি কী গান গাইতে পারেন? গান কর না। আচ্ছা ঠিক আছে, আপনি গানটা শুরু করেন। ক্যামেরা অ্যাকশন। বাবা বনে গেল আর কোনো দিন গান করো না, কেন বনে গেল সেই কথাটি বনে গেল না। গান যদি পৃথিবীত নাই থাকতো, তারে গামা পাদা দিয়ে কি করে হতো? বলো বলো না। না এত এভাবে না, ওই সুরেই বলতে হবে। গান যদি পৃথিবীতে নাই থাকতো, হ্যাঁ এভাবে। গান যদি পৃথিবীতে নাই থাকতো, সারে গামা পাদা দিয়ে কি করে হতো? মামা একটু জোরে বলেন না। মামা বাবা বনে গেল আর কোনো দিন গান করো না, কেন বনে গেল সেই কথাটি বনে গেল না। গান যদি পৃথিবীতে নাই থাকত, তো সারে গামা পাধা নিচা কি করে হতো? বনো বনো না। বাবা বনে গেল আর কোনো দিন গান করো না, কেন বনে গেল সেই কথা বনে গেল না। যে সে নেতি গুণীকে মরে গিয়েছিল, তাকে নিয়ে কেন এত গান গাওয়া হলো? কিয়দিন চুরে কেন বনে মায়েরা তাদের কপালে চাটি দিয়ে যা? গান যদি পৃথিবীতে নাই থাক, সারে গামা পাদানি চাকি করে হতো? বাবা বনে গেল আর কোনো দিন গান করো না, কেন বনে গেল সেই কথাটি বনে গেল না। অন্ধতে নোকটা কেন বারে বারে কেঁদে কেঁদে গান গায়, ঘুরে দাঁড়ে দাঁড়ে প্রতিদিন রাস্তার মিটিংয়ে সিটিংয়ে, চোখে কেন জন আছে গান গেয়ে গেলে? গান যদি পৃথিবীতে নাই থাকতো, সারে গামা পাধানি চাকি করে হতো? বাবা বনে গেল আর কোনো দিন গান করো না, কেন বনে গেল সেই কথাটি বনে গেল না। বাকিরা বনে যদি গান গাবো না, তবে যেন পৃথিবীতে বোর হবে না। সব চুরমিনে যদি করে হরতন, আমাদের দুঃখ রবে চিরকাল। গান যদি পৃথিবীতে নাই থাকতো,
সারে গামা পাদানি কি করে হতো বন বন না বাবা বনে গেল আর কোনো দিন গান করো না কেন বনে গেল সেই কথাটি বনে গেল না প্রিয় দর্শক, আমাদের মামা ভাগ্নের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। মামা আল্লাহ হাফেজ বলেন। আল্লাহ হাফেজ।